When I first conceived Oikotan, I had never imagined that I would end up making a film on the bowls. But with the passing of time, I got completely consumed by their music and their philosophy. This film is my first attempt towards comprehending the initial chapters of this deeply spiritual and mystical tradition. Our Guru Dev's name is Devdas Baul. Guru Dev Thakur is Bolpur Shuri Parai. Dikhani chhi, tapai 10-12 bochor hoye gelo. গুরুদেব এখন মেলাতে এখন As we traveled with Kartik Dash, Baul and our crew, our first stop was Kartik's house in Gushkara, a small town in the Bardhaman district of West Bengal. লোকগীতি হচ্ছে যেগুলো ধরো সবসময় লোকের মুখে মুখে ঘুরছে পল্লীগীতিটা বেশিরভাগ হচ্ছে মানে বাংলাদেশে বাউল গান হচ্ছে সব জায়গায় আছে বাংলাদেশেও আছে আমাদের এখানেও আছে বাউল অঙ্গের গান বাউল বেসটা হচ্ছে তোমার হচ্ছে বীরভূম জেলায় এখানে নদিয়া আছে বীরভূম আছে বাঁকুড়া আছে পুরুলিয়া আছে মুর্শিদাবাদ আছে বর্ধমান আছে এই কটা নিয়ে হচ্ছে বাউলের একটা জোন তুমি যদিও মেলা গেলে তুমি দেখতে পারবে যে মোটামুটি সব পশ্চিমবঙ্গে সব বাউলই ওখানে এবং বাংলাদেশ থেকেও বাউলরা আসে দু তিন বছর হল বাংলাদেশ থেকে বাউলরাও আসছে তারা গাইছে ওখানে তাদেরও ভালো লাগছে আমাদেরও ভালো লাগছে ফকিরি গান দেখো অনেক বাউল আর ফকিরি গানের মধ্যে একটা পার্থক্য আছে যে ওদের একটা ধরনটাই আলাদা পুরো আমাদের কী হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ধরো কৃষ্ণ রাধা কৃষ্ণকে নিয়ে শিব এইসব বসো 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 আচ্ছা বসো তুমি বসো তো ফকিরদের হচ্ছে ধরো ওই ফাতেমা আল্লাহ কিন্তু কথা কিন্তু একই একই কথা যেখানে যাবে সেই কথাটা একই দাঁড়াবে তো ফকিরি গান বলতে এই আমাদের যেমন বাউল গান বলে ওদের ফকিরি গান বলে এই হচ্ছে মোদ্দা কথা আমার যেটা হচ্ছে যে তার আমার গাইতে ভালো লাগে তাদের গান আমার গাইতে ভালো লাগে এবং তাদের একটা যে রিদিম সেই রিদিমটা হচ্ছে খুব অদ্ভুত এই প্রোগ্রামগুলো কি মানে একা করেছেন মানে নাকি না যেমন গুরুজির সঙ্গে মানে যেমন আমাদের ব্যাঙ্গালোরে যে প্রোগ্রামটা ছিল সেখানে আমরা চারজন আমার গুরুদেবের সাথে করেছি তারপরে আমরা জাপানে যখন গেলাম সেখানে আমার গুরুদেবকে নিয়ে গেছে চারজন এবং বার্লিনে যেটা গেলাম সেটা হচ্ছে আমাদের ঐক্যথান ওই আমার প্রথম প্রোগ্রাম হচ্ছে মানে চেন্নাইতে চেন্নাই মিউজিয়ামে সেই মিউজিয়ামে গান করার পরে একটা হ্যান্ডস্নপ
যেই বার্লিনের যে প্রোগ্রামটা হয়েছে ফেস্টিভ্যালটা, সেই প্রোগ্রাম উনি অর্গানাইজ করেছিলেন। হ্যাঁ, সেখানে আমাদেরকে ইনভাইট করেছিল। এখানে সেখানে আমার বন্ধু বনি চক্রবর্তী আর আমি দুজনে একসাথে, আমাদের পুরো গ্রুপ মানে উকেতানে গ্রুপ, তাতে পল আছে, ডনান আছে, বালু আছে, সর্বানন্দ ছিল। From here, we embarked on our journey towards the biggest Baul Mela, the Joydev Mela in Kendhuli. The festival has more than 200 performing platforms or akhadas, where various different artists trade off the Baul wisdom through different forms of eclecticism in their songs. More than 100,000 people gather here every year for this festival. Legend has it that at the banks of the river Ojoy in Kendhuli, the great poet Jayadeva's wife Padmavati saw a vision of Lord Krishna, and in his honor Jayadeva started the Joydev festival in Kendhuli. There was a distinct ambience of eclecticism, syncretism, as people soaked themselves with the Baul philosophy and wisdom. ঠাকুরও বলছেন কিছু দিলে কিছু পায়। I felt compelled to interview a few giants of the Baul music like Shubhal Goshai, Gaur Khapa and Kartik Dash Baul. Collectively, they contributed to my belief that the cult and its doctrines, along with the music, was gradually getting diluted. Initiation or Dikha is no longer compulsory, which has given rise to a new era of musician Bauls. This fact was reaffirmed by people like Gaur and Shubhal, the two stalwarts of this tradition. But I was nowhere prepared for the child prodigy called Raju Dash Baul. It was nearly like observing the emergence of a new sun,
This young man was rendering one bowl classic after the other with the precision of a veteran bowl. The phenomena called Gaur Khepa, one of the biggest performing bowl artists of the century. Gaur has been instrumental in taking bowl music to an exalted plane. With his mastery over his instrument, the Khomuk, and his voice. Though he had a sore throat that day, that did not deter his performance. His energy was truly eclectic. And I was completely consumed by his music. Bosh ga jare mai
গুরু গৌর কল্প বৃক্ষ মূলে বস গাজার আমি গৌতম দাকে একটু ভোগ দিই, গৌতম দা দীপক দাকে একটু প্রসাদ করি, দাওয়াটা কাঠি মারো। ওম ক্লিং কামদবাহ বিদ্ধহি তন্ময় প্রজনায়ত কর পুষ্প বানায়া, ওম ক্লিং শ্লিং রিং পর্ণমত সোহা, ওম কালী তন মহাবিদ্যা সরস্বী ভবনেশ্বরী ভৈ বিচ্ছিন্ন মস্তাদ হওয়া আপদে মাতঙ্গে কোমলাদশ মহাবিদ্যা বগলা, একং সদ্গুরু প্রসাদ একং সতনাম কর্তা পুরুলিত ভয় অকাল মূলত এবং গুরুপ্রসাদ হরবাই গুরু গুরুর চরণে শতকোটি প্রণাম আসুন, সিদ্ধির সেবা করুন, বাঁকামন সোজা করুন, কৃষ্ণ ভক্তি দান করুন, আপদ বাড়ায় দূর করুন, রোগ ব্যাধি ভালো করুন, পরমায়ু বৃদ্ধি করুন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওরে চিনি খাওয়া রাক্ষসী রে মারো, চিনি খাওয়া রাক্ষসী রে মারো যদি পারো, চিনি খাওয়াটা কোশিরে মারো, চিনি খাওয়াটা কোশিরে মারো যদি পারো, চিনি খাওয়াটা কোশিরে মারো। দুরন্ত সেই রাক্ষসিনী খেয়ে ফেললো দেশের সাদার সিনি, দুরন্ত সেই রাক্ষসিনী দুরন্তিনী রাক্ষসিনী খেয়ে ফেলো সাদা চিনি। কত সাধু মহাজন, কত সাধু মহাজন করিল লুজারো যদি পারো, চিনি খাওয়া চিনি খাওয়া রাক্ষসী মারো, চিনি খাওয়া রাক্ষসী রে মারো যদি পারো, চিনি খাওয়া রাক্ষসী রে মারো। তারপর আপনার এরকম একটা মানে কিরকম শিষ্য বানিয়েছিলেন, মানে এর থেকে মানে মানে পাওয়ারফুল এরকম শক্তিমান শিষ্য কিন্তু আপনার আর আমি দেখি, আপনার অনেক শিষ্য আমি দেখেছি, আপনার সাথে বহুদিনের সঙ্গ দেওয়া, হ্যাঁ প্রায় ২৫ বছর তো হয়ে গেল, কিন্তু ওর একটা সারল্য একটা ওর একটা ভাব আছে, তো সেটা তো আপনি আপনি সেটা এখনো আছে, এখনো যখন বসবে বসবে, হ্যাঁ সেটা সেই সেই উপলব্ধি করে যখন বসবেও তখন ওর কাছে কেউ না, কেউ নেই। এখনো গান কিসিমের কিসিমের গান আছে, গান গান আছে, বাজে রং গান গায় না কোনো দিন, ও কোনো দিন রং গান গায় না, এইসব ভাবের গান তত্ত্ব গান ওর কাছে ভক্তি আছে। আচ্ছা আপনি যে আপনার কাছে তো অনেকদিন আমরা সব সমস্ত প্রাচীন গান সমস্ত শুনছি, আজকে মেলায় প্রাচীন গান হয় না, মানে মানে মহাজনী পদ কেউ গায় না, এতে আপনার দুঃখ হয় না? আপনার কী মনে হয় যে নতুন জেনারেশন বাউল নতুন প্রজন্মের বাউলরা আসছে তারা মহাজনী পদ আর ভুলে যাচ্ছে, তারা কেউ নীলকণ্ঠ জানে না, কেউ ভাবা পাগলা গাইতে পারছে না, কেউ লালন গাইতে পারছে, এই যে অবস্থাটা এটা কী মনে হচ্ছে আপনার? শান্তিনিকেতন প্রোগ্রাম হয়, এখন সবাই তো নাম লেখেছে, সবার নাম লিখে দিয়েছে, এখন বসেছে প্রায় ৩৫ জন আসবে, বসে গেছে, হ্যাঁ বাউল গান হবে, কমিটি বলতেছে আপনার গান ছোটা বলেন, এই যে বসেছে ইয়ার মধ্যে কানা খোরা নানান কিছু ইত্যাদি রয়েছে, হ্যাঁ এখন তারা সবাই সমান মনে করে, কমিটি যারা আছে অমুক উঠলো সে আর মনে একটা গানই ধরলো যে আর পাতে নেওয়া যায় না, হ্যাঁ আবার একজন ওটা ভালো,
এই যে এখন কি করা যাবে, এখন বর্তমান তত্ত্ব সমাজ, তত্ত্ব গান সাধু সমাজ না হইলে তত্ত্ব গান আর গাইয়া আরাম হবে না, সেই সম্মেলন না হইলে। তাছাড়া যে এখন বাইরে মেলা খেলায় গান, কত রকম গান তুমি শুনবা বলো, তাই তো এখন শ্রোতাও সেরকম হয়েছে। ছোট গান শুনতে চাই। হ্যাঁ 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 কতদিন আপনার সঙ্গ করেছে কষ্ট ছোট বউ, মানে আফটার পূর্ণদাস পপুলার আর তুমি কাউকে দেখবে গোষ্ঠ গোপাল, তার সঙ্গে একটা ওই মাফিয়া বয়েল হ্যান্ড ত্যান জুটে গেলে ভয়ঙ্কর সময় আজ না জড়িত ছিল বাচ্চা সময় ও তখন বাচ্চা, ওই পাওয়ারফুল সিঙ্গার, ওই নাচ, ওই গান তখন বাচ্চা থেকে মানুষের সমাদর কি আমি দেখলাম কালকে, যে যেভাবে আপনি মানে কার্তিককে আশীর্বাদ করলেন, যে উচ্ছ্বসিত হলেন, যে কেউ পেঁয়াজি খাচ্ছে, কেউ কাঁচাগোল্লা খাচ্ছে, কেউ হরি কথা বলছে, কেউ একটা মেয়ে ছেলে নিয়ে কৃষ্ণকাঠি লড়াচ্ছে, যার যেটা কেউ ঝোড়া পোড়লা নিয়ে পালাবার চেষ্টা করছে। আর আমরা এসেছি সাধুগুরু বসুদের চরণ ধরে পাবো, আমরা এসেছি প্রাক্তন বাউল, আমরা যখন বাউল দর্শন করেছি সেসব বাউল তোমরা দেখতে পাবে না, সাধু দেখতে পাবে না। এসব সাধুর মেলা নয়, এগুলো পশুর মেলা, সিনথেটিক বাউল, কেমিক্যাল বলছি, ডুপ্লিসিটি হাইব্রিড, হাইব্রিড বাউল, হ্যাঁ ডুপ্লিসিটি হাইব্রিড, কথাগুলো মনে রেখো। আমি তোমায় ভজ সব হারালাম, হলাম ভিখারি, Baul songs don't necessarily have the influence of any Hindustani rag, but one might be able to identify three or four rags in a particular song. প্রধান রাগটা কি বাউল গানে? বাউলের তো কোনো রাগ বলতে শুনেছি কি নাকি মানে ভৈরবীর রাগের উপরে অর্ধেক গান, ভৈরবী আছে, প্রভাতি আছে সুরে, ভৈরবী সুরের উপরে আছে, প্রভাতি সুরের উপরে আছে, শিবরঞ্জনের উপরে আছে, ভৈরবীটাই বেশি, ভৈরবীটা তো বেশি গান। আচ্ছা মানে অন্য কোন রাগ আপনার মানে ভোপালি ওই ধরনের উপরে কোন গান আপনি শুনেন? আর তাছাড়া যে মানে বাউল গান খুব বেশি যে রাগের উপরে মানে দিলে যে ভালো লাগে তা কিন্তু না, আর কিছু কিছু জায়গা আছে সেই জায়গাটার অনুপাতে গাইলে তখন সেটা ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ, কিন্তু সব গানেই যে বাউলের রাগ দিতে হবে তার কোনো মানে। Thank you.
বাউল গানে রাগ আমি শুনেছি কি মানে মানে ভৈরবী রাগ নাকি মানে এই একটু মিস করা আছে এটা এটাকেও মানে কম বাউলি বলতে পারবে ধরো তার গানটা গাইছে দেখা যাচ্ছে তিনটে রাগ একটা গানের মধ্যে মিলিত হয়ে গেছে হ্যাঁ মানে মিক্স করে করেছেন সেই গানটা মানে কি তার যে অ্যাকচুয়াল রাগ সেটা বলা কিন্তু মুশকিল কিন্তু কম বাউলি বলতে পারবে কি রাগ যারা এই সম্বন্ধে কালচার করে তাই বলতে পারবে হ্যাঁ গবেষণা করেছে গবেষণা করেছে তুমি এখন একটা দুম করে একটা বাউল কেবল ভাই এটা কি রাগের উপরে বলতে পারবে না আফ্রিকার লোক তো ঘরে ঘরে গাইয়ে ঘরে ঘরে বাজিয়ে দারুণ শিল্পী ওরা বড় বড় স্নান করা শিল্পী এখন তাদের সঙ্গে একসঙ্গে প্রোগ্রাম হয়েছে আমাদের ইন্ডিয়ার বাবা বাবা দেখাতে হয়েছে দেখাতে তো হয়েছে হ্যাঁ ওদের সাথে নিতে হয়েছে তো হ্যাঁ দেখাতে হয়েছে হ্যাঁ বাঘের মতো করতে হয়েছে বাঘের মতো করতে ভাষা তো বোঝে না লন্ডন লন্ডনে উমেট উমেট কে একটা দাদা আছে হ্যাঁ সে সারা পৃথিবী নিয়ে কাজ করে তারা সারা পৃথিবী নিয়ে কাজ করে পিটার গাবিয়াল সেখানে একদিন প্রোগ্রামের পরে আমার এখানে ব্যথা হইল না কী ব্যথা আর আমি দাঁড়াইতে পারি না ওরা ব্যস্ত হয়ে গেলো সবাই এখন তো দাঁড়াইছি হাঁটতে পারি তো বলছে স্কুল তুমি তো গান করতে পারবো না হ্যাঁ করবো করবো তারপরে খুব ভদ্র মানে যাকে একেবারেই ভদ্র বলা হয় কথা কম বলেন মানে কাজটাকে মানে কি করে নিতে হয় বুঝতে হয় সেটা অনেক ভালো জানেন আমি আপনাকে এইটুকু জিজ্ঞেস করতে চাই আপনি শুনলাম একটা আশ্রমের আপনারা একটা জমি করেছেন এখানে তো আচ্ছা আশ্রমটা কি মানে তার তার মানে উদ্দেশ্যটা কি আর আর তার সঙ্গে আপনি মানে এটা মানে কবের মধ্যে আপনি ভাবছেন কি মানে আশ্রমটা মানে শুরু হবে আমার প্রথম আশ্রমের জন্য যে জায়গাটা নেওয়া হয়েছে সেটা অনেক বন্ধু বান্ধবকে বলেছি তারা পয়সা করে দিয়েছে এবং আমিও আমি দেখা কিছু গান করে টাকা পেয়েছি সব মিলে ওই জায়গাটা আমার অনেক দাম পড়ে গেছে প্রায় 1,00,000 টাকার মতন রেজিস্ট্রি খরচা দিয়ে পড়ে গেছে তো যাই হোক সেটা বড় কথা নয় কথা হচ্ছে যে আমার যে চিন্তাটা সেটা হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের যত ফোক আছে সেটার একটা বিবরণ এখানে আশ্রমে থাকবে ঠিক আছে কিরকম ধরো তুমি বিহু শুনেছো কারো মুখে শুনেছো বিহু গান কি ধরো ঝুমুর ঝুমুরের ঐতিহ্যটা কি যে ভাই বিহু আমি শুনেছি এই গান কিন্তু আমি জায়গা জানি না এটা কোথায় গেলে এই জিনিসটা পাওয়া যাবে
তখন তুমি এই আশ্রমে যোগাযোগ করলে তুমি এখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারবে, তোমাকে আর কোনো লোক নিতে হবে না সঙ্গে, আর কোনো লোককে জিজ্ঞেস করতে হবে, এখানে সব ইনফরমেশনটা থাকবে। একটা দেহতত্ত্ব গানের মধ্যে যদি তুমি এখন কিবোর্ড বাজাও, প্যাড বাজাও, সেগুলো সেটা মানানসই হবে না। না আপনি সেটা কি মনে করেন? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এবারে আমরাও গেছি, আমু ঐক্যতানে বেস গিটার, অ্যাকুস্টিক গিটার, হ্যাঁ অ্যাকোরিয়াম বাজিয়েছে সেখানে, কিন্তু তার একটা মাধুর্য ছিল, একটা মাধুর্য আছে। সেই যে যন্ত্রগুলো ইউজ করেছে, বাজানো হয়েছে, সেগুলোকে তার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। এবং আমার গানের যে অ্যাকোস্টিক গিটারটা বাজে সেটা প্রায় দোতারার মতন বাজে। দোতারা, হ্যাঁ দোতারা, দোতারা করা যাবে না, কিন্তু দোতারার মতন করে লিড করা বাজানো হয়েছে। বেশিরভাগই সব আছে, হয় তাবিল আছে, এটা হচ্ছে আমাদের এখানে যেমন বাংলা ঢোল, ওদের ওখানে তাবিল বলা হয়, ঠিক আছে। ওখানে মৃদঙ্গম আছে, কারণ সাউথে সবই হচ্ছে খুব জ্ঞানীগুণী লোক, মানে মিউজিকের দিক থেকে ওরা একদম খুব পারফর্ম, একদম পারফেক্ট, মানে কম বেশির কোনো ব্যাপার নাই ওখানে, যেটা হবে সমান। সুর দিক থেকে ওরা একদম খুব মানে একদম। রাধা পায়েতে নূপুর মায়েতে চলে না যায়ো।